হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবার দুপুর বেরিয়ে পড়লাম। অবশ্যই কাজ নিয়ে বেরিয়েছি। তোমরা ভাবো, দিদিভাই বলে যে দিদিভাই যেমন কোথাও বেরোয় না, অথচ প্রায় দিন বেরোচ্ছে। হ্যাঁ গো, আমি এমনি কোথাও বেরোই না, কিন্তু এক একটা এমন কাজ থাকে যার জন্য বেরোতে হয়। তো কোথায় যাচ্ছি আমার সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি, এই যে যাচ্ছি। এদিকে তুত্তুরিকে দেখাই, এই যে আমার তুত্তুরি। ও তুত্তুরি, কে কে তুত্তুরি? এই তো আমি, এই তো আমি, এই তো আমি। কে? এই তো, এই তো। এই তো আমরা চলে এসেছি, টালিগঞ্জ মেট্রো স্টেশন চলে এসেছি। আর একটুখানি যাব, হয়ে যাবে। আজকে রবিবার, রাস্তাঘাট ফাঁকা, লোকজন সেরকম নেই। হ্যাঁ, অন্য দিনে কত ব্যস্ত টালিগঞ্জ। এই যে তুত্তুরি, ও তুত্তুরি, এই তো আমি আছি। হ্যাঁ, ওরে বাবা, ও বাবা, ওলে বাবা, ভয় পায় না, আমি আছি তো, আছি আছি, আমি আছি আছি। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। তুমি এত জোরে জোরে ডাকতে পারো? চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো। তো এই যে আমাদের তুত্তুরি ম্যামা করতে এলো। তুত্তুরিকে এই যে অপারেশন করালাম, করিয়ে নিয়ে গেছি, এখনও জ্ঞানটা আসেনি। তো হয়ে গেছে অপারেশন, ডাক্তারবাবু বললেন বাড়িতে নিয়ে যেতে। আমরা বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।